ম্যাক্সিমাম 150 টাকা বিল আসবে হাইয়েস্ট। মানে আমরা যে ফ্রিজ ইনভার্টার সারাটাই। এখন ধরেন প্রতিটা বাড়িতেই ওয়াশিং মেশিন দরকার, কারণ এখন যে কাজের বুয়ারা আছে তারা তো মানে কাপড় শুধু এরকম সাবান দিয়ে একটু কলায় আছে চলে যায়। আমার বাসায় ছিল, আমি দেখলাম যে এই কাপড় পরিষ্কার হয় না। এইখানে কি কোনো ক্লিনিং এর কিছু আছে কি? এইখানে একটা জিনিস আছে, আপনার কাপড়ের যে মানে ডাস্ট ময়লা টল থাকে সেটা এখানে যে আটকাবে। এটা 47,900, কিন্তু আমার কাছ থেকে নিলে আপনি নিতে পারবেন। আপনার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। এবারের প্রসঙ্গ হচ্ছে ওয়াশিং মেশিন, সুতরাং ওয়াশিং মেশিন নিয়ে আপনাদের বিস্তারিত জানাবো। আচ্ছা, আপনাদের এখানে যে ব্র্যান্ডেড ওয়াশিং মেশিন আছে, এটা কয়টা ব্র্যান্ডের আছে? আমার কাছে এখন মানে দুইটা ব্র্যান্ড আছে, দুইটাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এটা জাপানি ব্র্যান্ড অ্যাসেম্বল ইন্দোনেশিয়া, আর এটা আছে আমেরিকান ব্র্যান্ড উইলফুল, এটাও অ্যাসেম্বল হচ্ছে চায়না, এটা আছে ইন্ডিয়ান। মানে এখানে দুইটা ক্যাটাগরি আছে, একটা ফ্রন্ট লোডিং, একটা টপ লোডিং। আচ্ছা, শার্পের এইটা নিয়ে কথা বলি। এটা তো হচ্ছে টপ লিড। হ্যাঁ, এটা টপ লিড, এটা আমরা দর্শকদেরকে দেখাই। এখানে কয় কেজি ধরবে এটাতে? এখানে 8 কেজি লেখা আছে, 8 কেজি কাপড় আপনার মানে শুকনা কাপড় আর কি, ড্রাই কাপড় আপনি এখানে করতে পারেন। কিন্তু 8 কেজি কাপড় দেখা গেলে অনেক হয়ে গেলে তো জায়গা নিবে না, এখন তখন 1 কেজি বা 2 কেজি কাপড় কম দিবেন, তাহলে ইজিলি এর মোটরটা ঘুরতে পারবে। ইজিলি আপনার কাপড়টাই ওয়াশ করতে 6 থেকে 7 কেজি ইউজ করতে পারবো অনায়াসে। সবসময় 1-2 কেজি কম দিলে ভালো। এটা হচ্ছে আপনার লিকুইড, দুইটা অপশন আছে, লিকুইড এবং পাউডার ডিটারজেন্ট, এটা দিতে পারবেন এখানে। আচ্ছা, এইখানে আমরা অনেক সময় যে দেখি যে স্মেল ইউজ করে অনেকে, সেটা কি লিকুইডের সাথে স্মেলটা অ্যাড করে দিলে ওই লিকুইডটাই স্মেল আসবে। ওই লিকুইডটা আমি আপনাকে দেখাই, ওইটা ওই লিকুইড সাবানটা নেয় আমি দেখাই ওনাকে। এই সাবানটা যদি ইউজ করেন, এই যে লেখা আছে টপ লোডিং এ, এই সাবান আর এটা হচ্ছে যারা মানে যদি আপনার কাপড়ে বেশি ময়লা থাকে তাহলে এই লিকুইডটা দিলে কাপড়ের গভীর থেকে ময়লাটা বের করে আনবে। আচ্ছা, আর একটা জিনিস এখানে আমরা যে ইয়েটা দেখছি, এই যে পিলো শেপের যে ড্রামটা দেখছি, ড্রামটা অনেক সময় অনেকের মনে হতে পারে যে অনেকের পাতলা, যেমন হিজাবের কাপড়টা একটু সফট থাকে, কাপড়টা অনেকে মনে করে বা পুরনো কাপড় ফেসে যেতে পারে, সুতা ছেড়ে যেতে পারে। এটা কোনো কারণ নাই, কোনো ভয়ের কারণ নাই। এনি ফেব্রিক্স আপনি ওয়াশ করতে পারেন ওয়াশিং মেশিনে, কোনো নাই, টেনশন নাই। এটার মধ্যে একটু পানি খরচ বেশি করবে, এই যে যেহেতু এটা হোল্ড আছে, এই যে দেখছেন ড্রামটা হোল্ড আছে, মানে এখানে হাত দিলে দেখছি বাঁধে না। হ্যাঁ, না বাঁধবে না, হোল্ড আছে দেখে পানিটা একটু বেশি খরচ করবে। এই মডেলটা, এটা দেখেন, এটা হোললেস বা এই ড্রামটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, এই ড্রামটা এটাতে স্পেস বড়। এটা কত কেজি? এটা 8 কেজি, 8 কেজি, কিন্তু এটা হোললেস ড্রাম। এটার মধ্যে আপনার মানে ওই পানিটা একটু খরচ কম করবে, এটা 30% পানি খরচ কম করবে লেখা আছে। এটা 3টে পোর্শন, এই দুইটা তো ইউজ হচ্ছে। হ্যাঁ, এখানে সাবানের 3টা ধরন আছে, একটা হলো শ্যাপনার, একটা হলো পাউডার, একটা হলো লিকুইড। আচ্ছা, 3টা। হ্যাঁ, এটা হলো অ্যাসেম্বল হচ্ছে ইন্দোনেশিয়া, আর আগে যেটা দেখলেন এটা হচ্ছে অ্যাসেম্বল চায়না। এটার প্রাইসটা কত? এটা 43,900 আমাদের রিটেল প্রাইস, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা বিক্রি করতেছি। আচ্ছা, আর এটা আমরা ডিলার যেহেতু আমরা কিছু ডিসকাউন্ট দেই, কিন্তু শোরুম ডিসকাউন্ট দিবে না। আচ্ছা আচ্ছা, এই জন্য আমাদের কাছ থেকে নিলে আপনি ওই বেনিফিটটা পাচ্ছেন যারা আর এই যে 8 কেজি যেটা শার্পের, হ্যাঁ, টপ লিড, এইটার এটা 47,900, কিন্তু আমার কাছ থেকে নিলে আপনি নিতে পারবেন আপনার হলো 43,500। আর এটা আমরা গ্যারান্টি দিচ্ছি 10 বছর মোটর গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি। আবার এই একটা আছে নতুন, আরেকটা মডেল আসছে 9.5 কেজি, এটা ওই যে আপনার হোললেস ড্রাম, আরো বড় না? হ্যাঁ, একটু বড়, এটা আবার নিউ ডিজাইন, নিউ মডেল। আচ্ছা, এইখানে কি কোনো ক্লিনিং এর কিছু আছে কি? এইখানে একটা জিনিস আছে, আপনার কাপড়ের যে মানে ডাস্ট ময়লা টল থাকে সেটা এখানে যে আটকাবে, তখন আপনার 1-2 মাস পর পর এটা একটু ওয়াশ করবেন, এই যে এখান থেকে ফেলে দিবেন। আগে ছিল কাপড়ের এই জিনিসটা, তো কাপড়টা তো পচনশীল, কিন্তু এখন আর পচনশীল না, এখন এই ধরনের এই নেট করা স্টিলের, এটার ভয়ের কারণে সাবান দিয়ে ওয়াশ করলে আগের মতো ক্লিন হয়ে যাবে। এই হাত দিয়ে সরাইলেই ওটা হয়ে গেল, আবার এভাবে এখানে পুশ করে লাগাই দিলেন বাস। আচ্ছা, এইটাতে লেখা আছে ইনভার্টার, আর এটা তো নন ইনভার্টার। ওটা নন ইনভার্টার। আচ্ছা, এই দুইটার পার্থক্যটা আমাদের এখন আমি বলি, এটা ইনভার্টার যদি ধরেন আপনার যে এইটা বিদ্যুৎটা খরচ হবে, যদি 1 ঘন্টা চালান, তাহলে দেখা গেল যে আপনার কত
80 টাকা বিদ্যুৎ খরচ হবে, এটা হয়তো 120 টাকা খরচ হবে। 80 আর 120 কিন্তু অনেক পার্থক্য। প্রতিদিনের ইউজে যদি আমরা এটা হিসাব করি, হ্যাঁ। তাহলে নিশ্চয়ই ইনভার্টারে বিদ্যুৎ বিলটা কমবে। মানুষে আগে ভাবতো যে ওয়াশিং মেশিন অনেক বিদ্যুৎ খায়, না, কারণ হচ্ছে হলো এটা তো আপনার ঘন্টার ঘন্টা চালাবেন না, আপনি চালাবেন তো 30 থেকে 40 মিনিট ম্যাক্সিমাম। এই মেশিনটা তো হচ্ছে কাপড়টাকে ধুয়ে ফেলবে, তারপরে কি শুকিয়ে কতটুকু দিবে আমাকে? 80% শুকায় দিবে। আচ্ছা, তারপরে আমাকে এটা নেড়ে দিতে হবে। হালকা রোদে দিবেন, হালকা ওই রোদ্রেটা দেওয়া মানে স্বাস্থ্যের জন্য ভালো, কাপড় রোদে শুকানো। আচ্ছা, শার্টের ক্ষেত্রে যেমন ধরেন আমরা কলারটাকে কি করি, আমরা একটু স্পেসিফিক এবং একটু পরিষ্কার করি আলাদা করে। যদি ওইরকম সেক্ষেত্রে এইটা সাপোর্ট কলারটা যদি বেশি রাফ ইউজ করেন তাহলে হয়তো আগের দিন বালতিতে একটু ভিজে রাখলেন বা এখানে ভিজে রাখলেন, আচ্ছা, সাবান টাবান দিয়ে ভিজে রাখলেন, আর হাতে একটু ডলা দিয়ে দিলেন, বাস শেষ। আর যদি মনে করেন যে খুব বেশি ইয়ে করতেন, তাহলে ওই যে লিকুইডটা দেখালাম না, যে ওই লিকুইডটা আপনার একটু ঢেলে ওর মধ্যে দিয়ে দেন, আপনার একটা গভীর থেকে ময়লা বের করে দিবেন। প্রাইস এটা হলো আপনার 64,900। এটাতে ডিসকাউন্ট কত দিচ্ছেন? এখানে ডিসকাউন্ট দিব আপনার, এটার মধ্যে আপনার 5,000 টাকা ডিসকাউন্ট দিব। আচ্ছা, আর এটার প্রাইস আর ডিসকাউন্ট? এটা আছে 55,000 টাকা, এটা আপনার দিব 52,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই দামটা কি দর্শক যখন নিবে, নিতে চাইবে, তখন কি এটি লাস্ট দাম নাকি এটাই? হ্যাঁ, হয়তো 500 টাকা এদিক সেদিক হইতে পারে হয়তো ম্যাক্সিমাম, কারণ আমরা খুব সামান্য মার্জিনে বিক্রি করি, কারণ আমাদের মার্কেট কম্পিটিশন, আর আমরা যেহেতু ডিলার, আমরা ম্যাক্সিমামকে কাস্টমার যদি এইটা না দেই তাহলে আমার কাছ থেকে নিবে না। আচ্ছা, দর্শকদেরকে আরেকটা ফ্রন্ট লিডের একটা দেখাই, যেটা হচ্ছে এটা হচ্ছে ওয়ার্লপুলের, জি, সবগুলোই ব্র্যান্ডের। আচ্ছা, এই যে ফ্রন্ট লিডের এটা তো এই একটা দেখছি সফট টাচ, হ্যাঁ তাই তো? জি, শুধু টাচ করলেই হয়ে যাবে। আচ্ছা, এখানে এটা কত কেজি? এটা 11 কেজি ওয়াশিং ক্যাপাসিটি আর 7 কেজি ডায়ার আর কি, মানে আপনার 7 কেজি কাপড় আপনাকে 100% শুকায় দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবং আপনার গরম পানির অপশনও আছে এখানে, নিজেই গিজার আছে। এটা তো গ্লাস না, ফাইবার মনে হয়। না না, এটা গ্লাস, টেম্পারড ফাইবার। এটা টেম্পারড ফাইবার গ্লাস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও টেম্পারড গ্লাস না, মানে এটা বাড়ি টাড়ি লাগলে না না, ভাঙার ভয় নাই, কিন্তু আপনি একবার কাপড় দিবেন, একবারই বাস আটকায় দিবেন, আর খোলা যাবে না। ওটা টোটালি এটা মানে ওই কাপড় ওয়াশ হওয়ার পর যখন অফ হয়ে যাবে, তখন আপনি বের করে কাপড় আপনি করবেন। যদি মনে করেন যে আমি এখানে শুকাবো, সেই অপশন আছে। আর যদি মনে করেন না আমি 100% শুকাবো না, তাহলে ওই 80% আপনি রাইখা বাইরে একটু শুকায় নিতে পারেন। এটার এখনকার দাম কত? এখন আমার 79,000 টাকা রেট, রিটেল প্রাইস 79,000 টাকা। আমরা দিব মানে লিকুইড ইউজ করব বা হ্যাঁ, ওই যে লিকুইড, এটার জন্য আমরা ওই ফ্রন্ট লোডিং এর জন্য আবার লিকুইড আলাদা, ওই জন্য দেখলাম যেটা টপ লোডিং, ওটা ফ্রন্ট লোডিং এর লিকুইডটা আলাদা, ওই কোয়ালিটি আলাদা আর কি। আচ্ছা, তাহলে লিকুইডটা এই ওয়াশিং মেশিনের ক্ষেত্রে ভ্যারি করবে, তাই তো? হ্যাঁ, ভ্যারি করবে। এটা ইউজটা করব কোথা থেকে? ইউজ করবেন যে এখানে দেওয়া জায়গা আছে, যে আচ্ছা, এই যে এইখানে অপশন আছে, এই যে মানে এখানেও তিনটা। হ্যাঁ, আমার লোক যায় আপনি দেখাই দিয়ে আসবে, বাসায় যায় সেট করে দিয়ে আসবে, মানে কোনটায় লিকুইড যাবে, কাপড় ধুয়ে একবার টোটালি কাপড় ধুয়ে দেখাই দিয়ে আসবে। ওয়ার্লপুল এটাও হট ওয়াটার আছে, এবং নিউ মডেল এটাও আছে 9.5 কেজি ক্যাপাসিটি। এইখানে যে ফাংশনগুলো আমাদের কি একটু বলবেন নাকি? ফাংশনে যেখানে লেখা আছে আপনার এই সবগুলোই আমার আমার লোক যায় আপনাকে সেট করে কাপড় ধুয়ে দেখাই দিয়ে আসবে, যে এই যে পাওয়ার, ফার্স্ট পাওয়ার দিবেন, তারপরে আপনি সিলেক্ট করবেন কোনটা প্রোগ্রাম সিলেক্ট, তারপরে স্টার্ট বাটন, এরকম একটার পর একটা বাস আপনি করবেন। আর এখানে প্রতিটার অপশনে লাইট জ্বলবে, যে আপনি কোন অপশনটায় যাচ্ছেন, এখানে টাচ করলেই এখানে লাইট কি করে শো করবে, করলেই তখন আপনি যাবেন। এটা আপনার হলো 45,000 টাকা। এটা কি 45 ডিসকাউন্টের আগে না পরে? এটা 50,000 টাকা আপনার আছে, আমি 5,000 ডিসকাউন্ট দিয়ে বললাম আপনার। এটা কি ম্যানুফ্যাকচার কি চাইনিজ? এটা ম্যানুফ্যাকচার ইন্ডিয়া। আচ্ছা, এইটাতে যদি ধরেন দিনে কেউ গেস্ট আসলো, বেশি ইউজ করতে চাইলো, হ্যাঁ, তাহলে আমরা বারবার ইউজ করতে তো কোনো সমস্যা নেই, নো প্রবলেম। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যারা ব্যবহারকারী, তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ আছে কিনা? এখন ধরেন প্রতিটা বাড়িতেই ওয়াশিং মেশিন দরকার, কারণ এখন যে কাজের বুয়ারা আছে তারা তো মানে কাপড় শুধু এরকম সাবান দিয়ে একটু কলায় আছে চলে যায়। আমার বাসায় ছিল, আমি দেখলাম যে এই কাপড় পরিষ্কার হয় না, তখন বাধ্য হতো আমারও মেশিন নিতে হয়েছে, সার্ফের ওইটা নিছি, বাস চালাচ্ছি। এখন আমার
আর ওই ঝামেলাটা নেই। ব্যবহারের ক্ষেত্রে খুব ইজি, একবার দেখলে দ্বিতীয়বার সে মানে সবাই পারবে। সাবধানতা কিছুই নাই, বাস অটো পানি নিবে, অটো পানি আপনার ডেলিভারি দিবে, সব মানে কিছু। বেসিক্যালি দর্শক আসলে মেশিনটাই এত সাবধান যে বাড়তি সাবধানতার প্রয়োজন পড়ে না। না না, বাড়তি কোনো সাবধানতা দরকার নেই। সিস্টেমই বলে দিবে কি করতে হ্যাঁ হবে। হ্যাঁ, কি করতে হবে, কোনো সাবধানতা দরকার নেই। এখানে ভয় নাই, ইলেকট্রিক কোনো ভয় নাই, বাস ইলেকট্রিক লাইনটার পাশে একবার লাগাচ্ছেন ওটা ফিক্স। বিদ্যুৎ খরচ কিরকম? বিদ্যুৎ খরচ খুব কম, এটার ম্যাক্সিমাম ওয়াট থাকে 400-500। মানে মাসে ধরি যদি কত খরচ হতে পারে? মাসে একটা মেজার যদি 10 কেজিটাও করেন ম্যাক্সিমাম 150 টাকা বিল আসবে হাইয়েস্ট। মানে আমরা যে ফ্রিজ ইনভার্টার সারাটাই। দর্শকের উদ্দেশ্যে আপনাদের দোকানের নামটা। আমাদের দোকানের নাম হচ্ছে GMS Stores, 15 নম্বর ন্যাশনাল স্টেডিয়াম, মশাল গেট থেকে 1 নাম্বার গেট থেকে 15 নম্বর দোকান আমার, এবং 4 নাম্বার গেট দিয়ে ঢুকতে হবে। ধন্যবাদ। জি জি, আপনাকেও ধন্যবাদ।